12 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা মুদ্রিত হয়েছিল অনামে। শেষ কবিতা মুখে মুখে রচনা করেছিলেন মৃত্যুর মাত্র কয়েকদিন আগে। তখন তার বয়স 80। এতদিন ধরে যিনি কবিতা লিখেছেন এত বিচিত্র ভাবে ও ভঙ্গিতে, লিখেছেন অজস্র ধারায়। স্বল্প পরিসরে তাঁর রচনার প্রতিনিধিত্বমূলক সংকলন করার প্রয়াস দুঃসাহস মাত্র। ঐতিহ্যের অঙ্গীকার সাথে সেই দুঃসাহসী আমরা করেছি এই ভরসায় যে এটি হয়তো আমাদের উদ্যোগে রবীন্দ্রনাথের কবিতার একমাত্র সংকলনে পর্যবেসিত হবে না। অল্প কয়েকটি কবিতার মধ্যে বৈচিত্র্য আমরা আনতে চেষ্টা করেছি, যেমন কবিতা নির্বাচনে, তেমনি শিল্পী ও অতিথিদের সম্মিলিত প্রয়াসে তার রূপদানে। বাঙালি জাতিসত্তার সম্মুখ বিকাশে, ঋদ্ধ বর্তমান ও সম্ভাবনাময় ভবিষ্যৎ নির্মাণে শব্দরূপের ঐতিহ্যের অঙ্গীকার প্রকল্প থেকে জাতির চিৎ প্রকর্ষময় জীবনবাদী ধ্যানকে ধ্বনিরূপ প্রদান করা হয়েছে। ঐতিহ্যের অঙ্গীকার 1, 1000 বছরের কবিতা। ঐতিহ্যের অঙ্গীকার 2, পুরনো বাংলা গদ্যের ক্যাসেট। ঐতিহ্যের অঙ্গীকার 3 ও 4, বাংলা আদি পর্বের 7টি অবিস্মরণীয় নাটকের নির্বাচিত অংশ। ঐতিহ্যের অঙ্গীকার 5-এ আছে চর্যা গীতি থেকে লালন গীতি পর্যন্ত 1000 বছরের গান, এবং ঐতিহ্যের অঙ্গীকার 6-এ স্থান পেয়েছে রবীন্দ্রনাথের 3টি কাব্যনাট্যের নির্বাচিত অংশ। এবারে ঐতিহ্যের অঙ্গীকার 7-এ আমরা শব্দরূপ প্রদান করছি প্রভাত সঙ্গীত থেকে শেষ লেখা পর্যন্ত রবীন্দ্র কবিতার বিকাশ ধারাকে। সীমিত সময়ের স্বল্প পরিসরে রবীন্দ্র কবি মানস বিবর্তনের স্বাক্ষর সংরক্ষণ আদৌ সম্ভব নয়। তবুও বিন্দুতে সিন্ধুর প্রতিফলন প্রত্যাশায় আমরা নিবেদন করছি রবীন্দ্র কবিতার ক্যাসেট ঐতিহ্যের অঙ্গীকার 7। ঐতিহ্যের মূল থেকেই শত ফুল ফোটাবো আমরা। কাব্য প্রভাত সঙ্গীত, রচনাকাল 1288, 1289। কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ, জয়ন্ত চট্টোপাধ্যায়। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে,
এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। কড়ি ও কোমল 1293, কবিতা প্রাণ, কাজী আবু জাফর সিদ্দিকী। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। ধরায় প্রাণীর খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটায়। হাসি মুখে নিও ফুল, তারপরে হাই ফেলে দিও ফুল, যদি সে ফুল শুকায়। সোনার তরী 1298, 1300। সোনার তরী রিয়া মাহমুদ। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে জাহালয়ে ছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। চিত্রা 1299, 1302। উর্বশী জয়ন্ত চট্টোপাধ্যায়। নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী রূপসী, হে নন্দনবাসিনী উর্বশী। গোষ্ঠে যবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোন গৃহ প্রান্তে নাহি জালো সন্ধ্যা দীপখানি। দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে, স্মিত হাস্যে নাহি চলো সলজ্জিত বাসর শয্যাতে স্তব্ধ অর্ধরাতে। উষার উদয় সম অনবগুণ্ঠিতা,
তুমি অকুণ্ঠিতা। বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশী, কবে তুমি ফুটিলে উর্বশী। আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে, ডান হাতে সুধা পাত্র বিষভাণ্ড লয়ে বাম করে, তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে, উচ্ছ্বসিত ফনা লক্ষ শত করি অবনত। কুন্দ শুভ্র নগ্ন কান্তি সুরেন্দ্র বন্দিতা, তুমি অনিন্দিতা। কোন কালে ছিলে নাকি মুকুলিকা বালিকা বয়সী, হে অনন্ত যৌবনা উর্বশী। আধার পাথার তলে কার ঘরে বসিয়া একেলা মানিক মুকুতালয়ে করেছিলে শৈশবের খেলা। মণিদ্বীপ দীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে, অকলঙ্ক হাস্য মুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে। যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা, পূর্ণ প্রস্ফুটিতা। যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী, হে অপূর্ব শোভনা উর্বশী। মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ খাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মদির গন্ধ অন্ধ বায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নূপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা, বিদ্যুৎ চঞ্চলা। সুরসভাতলে যবে নৃত্য কর পুলকে উল্লসী, হে বিলল হিল্লোল উর্বশী। ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল, শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল। তব স্তনহার হতে নভস্থলে খসি পড়ে তারা, অকস্মাৎ পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা, নাচে রক্তধারা। দিগন্তে মেখলা তব টুটে আচম্বিতে, ওই অসম্বৃতে। স্বর্গের উদয়া চলে মূর্তিমতি তুমি হে উষসী, হে ভুবন মোহিনী উর্বশী। জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা, ত্রিলোকের হৃদি রক্তে আঁকা তব চরণ শনিমা। মুক্ত বেণী বিবসনে বিকশিত বিশ্ববাসনার, অরবিন্দ মাঝখানে পাদ পদ্ম রেখেছ তোমার অতি লঘুভার। অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী, হে স্বপ্ন সঙ্গিনী। ওই শুনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী, হে নিষ্ঠুরা বধিরা উর্বশী। আদি যুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর, অতল অকুল হতে সিক্ত কেশে উঠিবে আবার। প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে, সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে, বারি বিন্দু পাতে। অকস্মাৎ মহাম্বুধি অপূর্ব সঙ্গীতে, রবে তরঙ্গিতে। ফিরিবে না, ফিরিবে না, অস্ত গেছে সে গৌরব শশী, অস্তাচলবাসিনী উর্বশী। তাই আজি ধরাতলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে, কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহে আসে। পূর্ণিমা নিশীতে যবে 10 দিকে পরিপূর্ণ হাসি, দূরস্মৃতি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি, ঝরে অশ্রুরাশি। তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে, ওই অবন্ধনে। কল্পনা 1307, স্বপ্ন গোলাম মুস্তফা। দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে, খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে, মোর পূর্ব জনমের প্রথমা প্রিয়ারে। মুখে তার লুদ্ধ রেণু লীলাবদ্ধ হাতে, কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে। তনুদেহে রক্তাম্বর নিবি বন্ধে বাঁধা, চরণে নূপুর খানি বাজে আধা আধা। বসন্তের দিনে ফিরেছিনু বহু দূরে পথ চিনে চিনে। মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে। জনশূন্য পণ্যবিথি
ঊর্ধ্বে যায় দেখা অন্ধকার হর্ম পরে সন্ধ্যা রশ্মি রেখা। প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন, দ্বারে আঁকা শঙ্খ চক্র, তারি দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে। তোরণের শ্বেত স্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে। প্রিয়ার কপোতগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে। হেন কালে হাতে দীপ শিখা, ধীরে ধীরে নামিয়ে এলো মোর মালবিকা। দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে। অঙ্গের কুমকুম গন্ধ কেশ ধূপবাস ফেলিল সর্বাঙ্গে মরুতলা নিঃশ্বাস। প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তরে, চন্দনের পত্র লেখা বাম পয় ধরে। দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায়। মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপ খানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে। মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরুণ আখি। হে বন্ধু, আছো তো ভালো? মুখে তার চাহি কথা বলিবারে গেনু, কথা আর নাহি। সে ভাষা ভুলিয়া গেছি, নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাহি আর। দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে, অঝরে ঝরিল অশ্রু নিস্পন্দ নয়নে। দুজনে ভাবিনু কত দ্বার তরুতলে, নাহি জানি কখন কি ছলে। সুকোমল হাত খানি লুকাইল আসি আমার দক্ষিণ করে, কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো। মুখ খানি তার নতবৃন্ত পদ্ম সম, এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে। ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি, নিঃশ্বাসে নিঃশ্বাস। রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার। দ্বীপ দ্বার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে। শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে। খনিকা 1307। তথাপি আসাদ চৌধুরী। তুমি যদি আমায় ভালো না বাসো, রাগ করিতে এমন আমার সাধ্য নাই। এমন কথার দেব না কো আভাসো, আমারও মন তোমার পায়ে বাধ্য নাই। নাইকো আমার কোনো গরব গরিমা, যেমন করি করো আমায় বঞ্চিত। তুমি না রও তোমার সোনার প্রতিমা, রবে আমার মনের মধ্যে সঞ্চিত। কিন্তু তবু তুমিই থাকো, সমস্যা যাক ঘুচি, স্মৃতির চেয়ে আসলটিতেই আমার অভিরুচি। দৈবে স্মৃতি হারিয়ে যাওয়া শক্ত নয়, সেটা কিন্তু বলে রাখাই সঙ্গত। তাহা ছাড়া যারা তোমার ভক্ত নয়, নিন্দা তারা করতে পারে অন্তত। তাহা ছাড়া চিরদিন কি কষ্টে যায়, আমারও এই অশ্রু হবে মার্জনা। ভাগ্যে যদি একটি কেহ নষ্টে যায়, সান্ত্বনার্থে হয়তো পাবো চার্চনা। কিন্তু তবু তুমিই থাকো, সমস্যা যাক খুঁজি, চারের চেয়ে একের পরই আমার অভিরুচি। নৈবেদ্য 1308। ন্যায় দণ্ড ডক্টর আহাদুজ্জামান। তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে, প্রত্যেকের পরে দিয়েছ শাসনভার হে রাজাধিরাজ। সে গুরু সম্মান তব, সে দুরূহ কাজ,
নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে, তব কার্যে যেন নাহি ডরি কভু কারে। ক্ষমা যে থাকি ন দুর্বলতা হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। যেন রসনায় মম সত্য বাক্য ঝলে উঠে খর খড়গ সম তোমার ইঙ্গিতে। যেন রাখি তব মান তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমতহে। উৎসর্গ ১৩১০, প্রচ্ছন্ন ফাল্গুনী হামিদ। মোর কিছু ধন আছে সংসারে, বাকি সব ধন স্বপনে, নিভৃত স্বপনে। ওগো কোথা মোর আশার অতীত, ওগো কোথা তুমি পরশচকিত, কোথা গো স্বপন বিহারী। তুমি এসো এসো গভীর গোপনে, এসো গো নিবিড় নীরব চরণে, বসনে প্রদীপ নিবারি এসো গো গোপনে। মোর কিছু ধন আছে সংসারে, বাকি সব আছে স্বপনে, নিভৃত স্বপনে। রাজপথ দিয়ে আসিও না তুমি, পথ ভরিয়াছে আলোকে, প্রখর আলোকে। সবার অজানা হেমোর বিদেশী, তোমারে না যেন দেখে প্রতিবেশী, হেমোর স্বপন বিহারী। তোমারে চিনিব প্রাণের পুলকে, চিনিব সজল আঁখির পলকে, চিনিব বিরলে নেহারি পরম পুলকে। এসো প্রদোষের ছায়াতল দিয়ে, এসো না পথের আলোকে, প্রখর আলোকে। বলাকা ১৩২১, ১৩২২। সবুজের অভিযান, পীযূষ বন্দ্যোপাধ্যায়। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আধমরাদের খাঁ মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে, আজকে যে যা বলে বলুক তোরে। সকল তর্ক হেলায় তুচ্ছ করে, পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা। অন্ধকারে বন্ধ করা খাঁচায়, আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহিরে পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে। আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে। সেই সুযোগে ঘুমের থেকে জেগে, লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজা বেদী, চিরকাল কি রইবে খাড়া। পাগলামি তুই, আয় রে দুয়ার ভেদি। ঝড়ের মাতন বিজয় কেতনে নেড়ে, অট্টহাস্যে আকাশখানা ফেড়ে। ভোলানাথের ঝোলাঝুলি ছেড়ে, ভুলগুলো সব আনরে বাছা বাছা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। আনরে টেনে বাঁধা পথের শেষে, বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যাই অজানাদের দেশে। আপদ আছে, জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে, পথে চলার বিধিবিধান যাচা। আয় প্রমুক্ত, আয় রে আমার কাঁচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তড়িত ভরা। বসন্তের পরা সাকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা। বলাকা ১৩২১, ১৩২২। বলাকা সৈয়দ হাসান ইমাম। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোত খানি বাঁকা, আঁধারে মলিন হলো যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার।
দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে। অন্ধকার গিরিতট তলে দেওদার তরু সারে সারে। মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি। অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠেছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে। মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝা মদরসে মত্ত তোমাদের পাখা। রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে। ওই পক্ষধ্বনি শব্দময়ী অপসর রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি। উঠিল শিহরি গিরিশ্রেণী তিমির মগন, শিহরিল দেওদার বন। মনে হলো এ পাখার বাণী দিল আনি শুধু পলকের তরে। পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ। তরুশ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি। ওই শব্দরেখা ধরে চকিতে হইতে দিশাহারা আকাশের খুঁজিতে কিনারা। এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি। হে পাখা বিবাগী, বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে। হেথা নয় হেথা নয় আর কোনখানে। হে হংস বলাকা, আজ রাত্রে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা। শুনিতেছি আমি এই নিঃশব্দের তলে শূন্যে জলে স্থলে অমনি পাখার শব্দ উদ্দাম চঞ্চল। তৃণদল মাটির আকাশ পরে ঝাপটিছে ডানা। মাটির আধার নিচে কে জানে ঠিকানা। মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা। দেখিতেছি আমি আজি এই গিরিরাজি, এই বন চলিয়াছে উন্মুক্ত ডানায়। দ্বীপ হতে দ্বীপান্তরে অজানা হইতে অজানায়। নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোর ক্রন্দনে। শুনিলাম মানবের কত বাণী দলে দলে, অলক্ষিত পথে উড়ে চলে। অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে। এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে। কোন পার হতে কোন পারে ধ্বনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখারে গানে। হেথা নয় অন্য কোথা অন্য কোথা অন্য কোনখানে। পূরবী 1329 1331। অতিথি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। প্রবাসীর দিন মোর পরিপূর্ণ করি দিলে নারী মাধুর্য সুধায়। কত সহজে করিলে আপনারি দূরদেশী পথিকেরে। যেমন সহজে সন্ধ্যাকাশে আমার অজানা তারা স্বর্গ হতে স্থির স্নিগ্ধ হাসে। আমারে করিল অভ্যর্থনা। নির্জনে বাতায়নে একলা দাঁড়ায় যাবে চাহিলাম দক্ষিণ গগনে। ঊর্ধ্ব হতে এক টানে এলো প্রাণী আলোকেরই বাণী। শুনিল গম্ভীর স্বর, তোমারে যে জানি মোরা জানি। আঁধারের কোল হতে যেদিন কোলেতে নিল ক্ষিতি। মোদের অতিথি তুমি, চিরদিন আলোর অতিথি। তেমনি তারার মতো মুখে মোর চাহিলে কল্যাণী। কহিলে তেমনি স্বরে, তোমার যে জানি আমি জানি। জানি না তো ভাষা তব হে নারী, শুনেছি তব গীতি। প্রেমের অতিথি কবি, চিরদিন আমারই অতিথি। মহুয়া 1333 1335। পথের বাঁধন আফরিন আহাদ ও নাসির। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরনে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনা নৃত্য,
হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা করে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধন রত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয় কচিত কিরণে দীপ্ত। পরিশেষ 1337-1339। প্রশ্ন ডক্টর রফিকুল ইসলাম। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় সুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? পুনশ্চ 1339। সাধারণ মেয়ে, নির্বাচিত অংশ, মেহেন নিগার। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেন তুমি মহোদয় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প। একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দে, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না, না করবো যে এমন জোর করি। একদিন সে গেল বিলেতে, চিঠিপত্র পাই কখনো বা। মনে মনে ভাবি, রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য, এত বুদ্ধি, এত উজ্জ্বলতা। আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল 10-এর মধ্যে। পায়ে পড়ি তুমি, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প। তাকে নাম দিও মালতী। ওই নামটা আমার। ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে। তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহিয়সী।
তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগে, সে বর আমি পাব না, কিন্তু পাই যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়। আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়। গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে, কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। তুমি তো কৃপণ নও বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে, সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা দল বেঁধে আসুক ওর চারদিকে। জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য। মুহের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল। আর তারপরে আমার নোটিশ একটি মুড়ল, স্বপ্ন আমার ফুরল। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। পত্রপুট 1342-43। পৃথিবী, কাজী আবু জাফর সিদ্দিকী। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদিতলে। মহাবীর যুবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে। মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে, মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে। দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গ ভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয় বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়। সে পরুষ, সে বৎপর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতেই বাষ্পেতেই দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগেই, মন্ত্র পড়লেন দানব দমনের। জড়ের ঔদ্ধত্য হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়। পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন, মাথায় নিয়ে শান্তি ঘট। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী। গিরি শৃঙ্গমালার মহৎ মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী। নীলাম্ব রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ষ ধান্যভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু, কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে
পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যজ্ঞহুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ। বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে। তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহনই আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি। শ্যামলী 1343। আমি ডক্টর সৈয়দ আকরম হোসেন। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে, এ যে তত্ত্বকথা, এ কবির বাণী নয়। আমি বলবো, এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা, মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সে আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস। না কখন ফুটে উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে, রেখায়, রঙে, সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার। মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে। মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিনরাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে?
যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। সেজুতি 1343-45। পরিচয় ভাস্বর বন্দ্যোপাধ্যায়। একদিন তরিখানা থেমেছিল এই খাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা সুধায় ছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে, তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ছুঁড়ে, ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সে তারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। সেজুতি 1343-45। স্মরণ আসাদুজ্জামান নূর। যখন রবনা আমি মর্তকায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন। হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে, পুচ্ছ নাচায় যত পাখি গায়। ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করে বসে নিরালায়। কত যাওয়া কত আশা এই ছায়া তলে, আনমনে নেয় ওরা সহজেই। মিলায় নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে, ইতিহাস লিপিহারা যেই কাল। আমার এসে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজায়েছিল তারে তাল। সেদিন ভুলিয়াছিনু কীর্তি ও খ্যাতি, বিনা পথে চলেছিল ভোলা মন। চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি, আপনারে করেছিল নিবেদন। সেদিন ভাবনা ছিল মেঘের মতন, কিছু নাহি ছিল ধরে রাখিবার। সেদিন আকাশে ছিল রূপের স্বপন, রং ছিল উড়ো ছবি আঁকিবার। সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই। যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলায়েছে, দাম তার ধরি নাই। সেদিনের হারা আমি চিহ্নবিহীন, পথ বেয়ে করো তার সন্ধান। হারাতে হারাতে যেথা চলে যায় দিন, ভরিতে ভরিতে ডালি অবসান। মাঝে মাঝে পেয়েছিনু আহ্বান পাতি, যেখানে কালের সীমারেখা নেই। খেলা করে চলে যায় খেলিবার সাথী, গিয়েছিনু দায়হীন সেখানেই। দিই নাই চাই নাই রাখিনি কিছুই,
ভালো মন্দের কোনো জঞ্জাল, চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে, কথা তারা ফেলে গেছে কোন ঠাঁই, সংসার তাহাদের ভোলে অনায়াসে, সভা ঘরে তাহাদের স্থান নাই। বাসা যার ছিল ঢাকা জনতার পারে, ভাষাহারাদের সাথে মিল যার, যে আমি চাইনি কারে ঋণী করিবারে, রাখিয়া যে যায় নাই ঋণভার। সে আমারে কে চিনেছ মর্তকায়, কখনো সরিতে যদি হয় মন, ডেকো না সভা, এসো এ ছায়ায়, যেথায় এই চৈত্রের শালবন। জন্মদিনে 1347, ঐকতান পীযূষ বন্দ্যোপাধ্যায়। বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন। মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারে এক কোণ। সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে, অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুড়াইয়া আনি। জ্ঞানের দীনতা এই আপনার মনে, পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালব্ধ ধনে। আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। এই স্বর সাধনায় পৌঁছিল না বহুতর ডাক, রয়ে গেছে ফাঁক। মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। জীবনে জীবন যোগ করা, না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। তাই আমি মেনে নিই সে নিন্দার কথা, আমার সুরের অপূর্ণতা। আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। ঈশানীর জীবনের শরিক যে জন, কর্মেও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে, নিত্য আমি থাকি তারই খোঁজে। সেটা সত্য হোক, শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ। সত্য মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা চুরি, ভালো নয়, ভালো নয় নকল সে শৌখিন মজদুরি। এসো কবি অখ্যাত জনের, নির্বাক মনের, মর্মের বেদনা যত করিও উদ্ধার। প্রাণহীনে দেশেতে গানহীনে যেথা চারিধার। অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি, রসে পূর্ণ করি দাও তুমি। অন্তর যে উৎসতার আছে আপনারই, তাই তুমি দাও তো উদ্বারে। সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায় এক তারা যাহাদের, তারাও সম্মান যেন পায়। মুখ যারা দুঃখে সুখে, নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে। ওগো গুণী, কাছে থেকে দূরে যারা, তাহাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের খ্যাতি, তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি। আমি বারংবার তোমারে করিব নমস্কার। রোগশয্যায় 1347, মধুময় পৃথিবীর ধুলি। ডক্টর সঞ্জিদা খাতুন। এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধুলি। অন্তরে নিয়েছি আমি তুলি এই মহামন্ত্রখানি, চরিতার্থ জীবনের বাণী। দিনে দিনে পেয়েছিল সত্যের যা কিছু উপহার,
মধু রসে ক্ষয় নাই তার। তাই এই মন্ত্রবাণী মৃত্যুর শেষের প্রান্তে বাজে, সব ক্ষতি মিথ্যা করি অনন্তের আনন্দ বিরাজে। শেষ স্পর্শ নিয়ে যাবে ধরণীর, বলে যাব তোমার ধুলির তিলক পড়েছি ভালে। দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে। সত্যের আনন্দ রূপ এ ধুলিতে নিয়েছে মূরতি, এই জেনে এ ধুলায় রাখিল প্রণতি। শেষ লেখা 1348, রূপনারায়ণের কুলে, ডক্টর আনিসুজ্জামান। রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। শেষ লেখা 1348, প্রথম দিনের সূর্য, কাশীনাথ রায়। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।